দর্শক, আজকে আমি ইউটিউবে একটা ভিডিও দেখতেছিলাম, যে ভিডিওতে দেখানো হচ্ছিল এটাকে একটা পলিথিনের ভিতরে হাওয়া ভরে সেটা ফ্রিজে রাখলে পরে মুখ থেকে ওইটাতে ধোঁয়া বের করা যায়। তাই তো আমার আজকের একটু বিশ্বাস হলো না, তাই আমার বিএমডব্লিউ গাড়িটা নিয়ে আমি বেরোয় গেলাম মার্কেটের দিকে। আমি পলিথিন কিনতে যাচ্ছি। অনেকক্ষণ ধরে মার্কেটে খুঁজে করার পরে একটা দোকানে পেলাম পলিথিন। তাই পলিথিনটা তাড়াতাড়ি কিনে নিয়ে আসলাম 200 টাকা দিয়ে। তারপরে আমি এটা এসে ঘরে তেরাই করা শুরু করলাম। কিন্তু তাড়াতাড়ি কেটে আমি মুখ দিয়ে ফুলানো শুরু করলাম। তাড়াতাড়ি ফুলাইতে যে আমার দম বের হয়ে যাচ্ছিল। তারপর পলিথিনটা ফুলানো হয়ে গেল। তারপর আমি সেটা গেট মেরে ফ্রিজে রাখতে যাব। আমি পলিথিনটা ফ্রিজে তাড়াতাড়ি রেখে দিলাম। তারপরে কি হয়েছে তা দেখার আগে আপনি যদি এই ছবিটা সুন্দর মনে করে থাকেন, তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে না, আজকে আপনার নামটা কমেন্টে বলে দেবেন। পলিথিনটা বের করে সেটা তো ভিতরে দেখছি সেটা কি বরফ জমে গেছে। তারপরে আমি সেটা মুখ দিয়ে কাইতে তাড়াতাড়ি আমি দেখি ধোঁয়া বের হয় নাকি। আমি নিঃশ্বাসে তাড়াতাড়ি সব ধোঁয়াটুক নিয়ে নিলাম। নেওয়ার পরে বন্ধুরা দেখতে তো পাচ্ছি না, আমার মুখ থেকে কোনো ধোঁয়াই বেরোচ্ছে না।